দর্শক সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমরা জানি রমজান কিন্তু ভ্রাতৃত্ব, সৌহার্দ্য এবং ধৈর্য নিয়ে আসে। সে যত কিছু হোক না কেন, রমজানের সবচেয়ে বড় একটা অংশ জুড়ে থাকে কিন্তু রমজানের খাবারগুলো, যে খাবারগুলো নিয়ে সবসময় আমরা বেশ ব্যস্ত থাকি। দর্শক, পবিত্র রমজান উপলক্ষে জিটিভির বিশেষ আয়োজন হিরন ওয়াটার পিউরিফায়ার প্রেজেন্স এক্সপ্রেস কিচেন পাওয়ার্ড বাই নুরানি এসকেনুর ফুড প্রোডাক্টস এবং অ্যাসোসিয়েটেড উইথ সুইট ড্রপস, এই চমৎকার আয়োজনে সবাইকে ওয়েলকাম করছি এবং আপনাদের সাথে থাকছে বিশেষ আয়োজনে আমি আরশিয়া, এবং আমার সাথে থাকছে রান্নার জগতের বিশেষ একজন শেফ। তিনি আমাদের সবার পছন্দের তাসিন তমা। ওয়েলকাম টু মাই কিচেন এক্সপ্রেস। কেমন আছেন? খুব ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক ভালো আছি। রমজান কেমন যাচ্ছে আপু? আলহামদুলিল্লাহ, রমজান খুবই ভালো যাচ্ছে আপু। আপনার কেমন যাচ্ছে? হ্যাঁ, অনেক ভালো যাচ্ছে এবং আপনাকে অনেক ভালো লাগছে। আপনি আসা মানেই দারুণ দারুণ রেসিপি। ওকে, অলরাইট, আজকে আমরা কোন রেসিপি পাচ্ছি? আজকে করব আমরা লেমন মুজ। অলরাইট, কি কি লাগছে ইনগ্রেডিয়েন্টস? লেমন মুজের জন্য আমাদের খুবই অল্প কিছু ইনগ্রেডিয়েন্ট লাগছে, মানে এত মজার একটা ডেজার্টে এত কম ইনগ্রেডিয়েন্ট লাগে এটা আসলে কেউই বিশ্বাস করতে চায় না। এখানে কাস্টার্ড ক্রিম লাগছে। কাস্টার্ড ক্রিমটা আমি তৈরি করেছি, একটু রেসিপিটা আমি একটু শেয়ার করি। সেটা হচ্ছে আমি মিল্ক নিয়েছি 250 ml এর মতো, দেন আমি ওখানে সামান্য পরিমাণে সুইট ড্রপ ইউজ করেছি, অ্যান্ড দেন আমি এখানে কাস্টার্ড পাউডার দিয়ে এটাকে ঠিক করে নিয়েছি। অ্যান্ড এখানে আমাদের লাগছে হুইপ ক্রিম, অ্যান্ড এখানে আছে সর ক্রিম অ্যান্ড হুইপ ক্রিমটা বাজারেই কিনতে পাওয়া যায়, সো আমি রেডি যেটা প্যাকেট ছিল সেটা ইউজ করছি। দেন যেহেতু লেমন মুজ বলেছি, উইদাউট লেমন জুস এটা তো টোটালি ইম্পসিবল, একেবারে সম্ভব না। আমি এখানে লেমন জুস নিয়েছি, আর লাস্টলি আমি এখানে অ্যাড করব সেটা হচ্ছে গিয়ে সুইট ড্রপস। দর্শক দেখতে পাচ্ছেন তমা আপু কিন্তু এখানে কাস্টার্ড ক্রিমে সুইট ড্রপস ইউজ করেছে। আবারও বলছি, চিনির বিকল্প হিসেবে যারা আসলে চিনি খেতে ভীষণ ভয় পান তারা একদম অনায়াসে চোখ বন্ধ করে সুইট ড্রপস ইউজ করতে পারেন। অলরাইট, আমরা শুরু করি তাহলে। কিভাবে শুরু করছি? আমি এখানে কাস্টার্ড ক্রিম পুরোটাই নিয়ে নিব। জি, পুরোটাই লাগছে আমাদের? পুরোটাই লাগছে। এখানে 100 গ্রামের মতো আছে। দেন আমি এখানে অ্যাড করব হচ্ছে গিয়ে হুইপ ক্রিম। ওকে, হুইপ ক্রিমটা লিকুইড ফর্মে আছে, এখন আমি এটাকে হুইপ করে এটাকে স্টিফ করে ফেলবো। এন্ড দেন আমি এখানে নিয়ে নিচ্ছি সর ক্রিম। ওকে, সল্ট ক্রিম। ওকে, হুইপ ক্রিম, সল্ট ক্রিম। ওকে, অ্যান্ড আমি এটাকে একটু সাইড করে নিচ্ছি, এজ আমার যেহেতু এটাকে আমি হ্যান্ড হুইস্ক দিয়ে হুইস্ক করব, রাইট, তাহলে আমার একটু ইজি হবে। এটাকে আমরা থেমে থেমে করব আপু। ওকে, থেমে থেমে কয়েকটা স্টেপে করব। ওকে, এখন আমরা ইউজ করব এখানে লেমন জুস। দেন আমরা এখানে অ্যাড করব সুইট ড্রপস। সুইট ড্রপস আমরা 1 চা চামচের পরিবর্তে একটা ড্রপ ইউজ করতে পারছি। আমি এখানে টোটাল 2টা ড্রপ ইউজ করব। ওকে, অ্যান্ড দেন আমরা এখানে দিয়ে দিব কিছু লেমন জাস্ট। ওকে, লেমন মুজ উইদাউট লেমন জাস্ট আসলে চিন্তাই করা যাবে না। চিন্তাই করা যায় না একদমই। দেখতে চাই কোন পর্যায়ে রয়েছে এখন। এটা আমাদের অলমোস্ট ডান। আমি ফাইনালি জাস্ট একবার বিট করে নিব, অ্যান্ড দেন আমরা সার্ভিং এ চলে যাব। ওকে, আমি কিন্তু ফার্স্টে যে স্টেপগুলো ছিল আপু, ওটা বিটারের যেটা লো স্পিড, লো থেকে মিডিয়াম সেটাতে করেছি, অ্যান্ড লাস্টে যে বিটটা করলাম ওটা কিন্তু আমি হাই স্পিডে করেছি। ওকে, প্রথমে বিটটা কিন্তু লো স্পিডে ছিল, একদম লাস্টে একদম হাই স্পিডে করা হয়েছে। ওকে, আর বিটটা কিন্তু এখন অনবরত অনেক বিট করা হয়েছে এখানে, রাইট? আদারওয়াইজ এরকম এই স্টিফটা হতো না। আমি ঠিক এই স্টিফটার জন্যই যতক্ষণ লেগেছে আমি ঠিক ততক্ষণই বিট করে নিয়েছি। আচ্ছা, সব মিলিয়ে কেমন সময় আসলে নেয় বিট করতে? not more than 5 to 7 minutes. Okay. মানে টোটালি এই আমার কাছে যদি ইনগ্রেডিয়েন্ট अवेलेबल থাকে তাহলে আমি কিন্তু ফাইনাল গার্নিশিং সহ এই ডেজার্টটা 15 to 20 মিনিটস এর ভিতরে প্রিপেয়ার করতে পারছি। আমার সার্ভিং ডিশটা অলরেডি রেডি হয়ে আছে। ওকে,
এটা আসলে আমার মনে হয় সেহরির পরে অনেকে আছে একটু ডেজার্ট খেতে খুব পছন্দ করে, তাদের জন্য এটা বেশ ভালো একটা খাবার। অ্যান্ড দেন অনেকে আছে আবার আমরা মনে হয় ইফতারের পরেও খেতে পারি। আমার মনে হয় এটা কি ফ্রিজে রাখতে হবে কিনা? এটা ফ্রিজে রেখেও খেতে পারে, বাট কারো যদি মনে হয় যে না আমি ইনস্ট্যান্ট খাবো, সে কিন্তু এটা বানিয়ে সাথে সাথে খেয়ে ফেলতে পারে। সেক্ষেত্রে কিন্তু আর ফ্রিজে রাখার দরকার পড়ছে না। আমি দুইটাকে একটু লেভেল করে দেই। ওকে, একটা স্পুন দিয়ে একটু ফ্ল্যাট করে নিব। অ্যান্ড দেন লেমন অ্যাড করে দিব একটা। যেহেতু লেমন মুজ, লেমনের একটা গার্নিশিং যদি আমি না দিই তাহলে কিন্তু লেমন মুজ মনে হবে না। ওকে, এভরিওয়্যার ইজ লেমন, লেমন মুজ। ওকে, এটা আসলে আমরা ডেফিনেটলি আজকে ইফতারিতে ট্রাই করব। আপনার লেমন মুজ কেমন হয়েছে আমরা তখনই বলতে পারবো। আপু তৈরি হয়ে গেল লেমন মুজ। থ্যাংক ইউ সো মাচ ফর দিস ওয়ান্ডারফুল রেসিপি লেমন মুজ। আমার মনে হয় এটা রমজানে খুবই পারফেক্ট একটা রেসিপি। অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ অ্যাজ ইউজুয়াল তমা আপু, খুব সুন্দর সুন্দর রেসিপি আপনি সবসময় আমাদেরকে উপহার দিয়ে থাকেন এবং আমাদের এক্সপ্রেস কিচেনে আসবার জন্য অনেক অনেক ধন্যবাদ আপু আপু আপনাকে। আপনাকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনি আমাকে এত সুন্দর একটা আয়োজনে আমন্ত্রণ জানিয়েছেন আমার একটি রেসিপি আপনার সাথে এবং দর্শকদের সাথে শেয়ার করার জন্য। অনেক ভালো থাকবেন, রমজান অনেক সুন্দর কাটুক আপু। ইনশাআল্লাহ আবারও দেখাবেন নতুন কোনো রেসিপি নিয়ে আপনার সাথে ইনশাআল্লাহ। দর্শক, তৈরি হয়ে গেল মজাদার দারুণ রেসিপি লেমন মোজ। এই লেমন মোজ তৈরি করতে কিন্তু খুবই কম সময়ের মধ্যে আমরা এই দারুণ রেসিপিটি তৈরি করতে পারছি। যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত আছেন, আশা করছি সবার দারুণ লেগেছে, ভালো লেগেছে আজকের আয়োজন এবং অবশ্যই আপনারা বাসায় ট্রাই করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন, আবারও দেখা হবে একই সময়ে নতুন কোনো শেফ নতুন কোনো রেসিপি নিয়ে। সবার রমজান অনেক ভালো কাটুক, সবাই নিরাপদে থাকবেন। খোদা হাফেজ।